गुड मॉर्निंग स्टूडेंट्स, आज आम लिमिट चैप्टर रिलेटेड मैं जो बस कैसी तुम लोग लिमिट चैप्टर रिलेटेड चैप्टर आम पा सेकेंड इयर क्लास और चैप्टर कंटिन्यूटी कंटिन्यूटी ऑफ फंक्शन कंटिन्यूटी एंड दिस चैप्टर इज रिलेटेड टू लिमिट ऑफ ए फंक्शन जी आम जो बस पढ़ी लिमिट ऑफ ए फंक्शन मन थको लगे तुम लोग निश्चय मैं अलमान खाली रिकॉल कराई दी सबा व्हाट वाज लिमिट ऑफ ए फंक्शन सो फर्स्ट ऑफ ऑल यू नीड ए फंक्शन वाई इक्वल टू एफ एक्स एट मन पेलवा खाली एंड एक्स इज इक्वल टू ए इज ए पॉइंट इन द डोमेन ऑफ द फंक्शन तो ये फंक्शन टू डोमेन एक्स इज इक्वल टू ए पॉइंट आम कन्सिडार करूँ तार पास इतना एक्स इज इक्वल टू ए पॉइंट दिस फंक्शन वाई इक्वल टू एफ एक्स फंक्शन लिमिट टू एक्जिस्ट जो हम लगे तीन कि कंडिशन आज तुम अलग खाली रिकॉल कर तो फर्स्ट कथा एनेकवा लिमिट एक्स टेन्स टू ए फंक्शन एफ एक्स रिजल्ट अफ दिस लिमिट इज फाइनाइट जो फाइनाइट हल हेतन फाइनाइट जो हल हेतन एंड फिक्स वैल्यू फाइनाइट और फिक्स्ड वैल्यू जो पाल पाऊँ तीन कौं द लिमिट अफ द फंक्शन इज एक्जिस्ट एक क्षेत्र एनेकवा जो है लिमिट अफ एफ एक्स इज ए फाइनाइट वैल्यू एंड ए फिक्स्ड वैल्यू देन द लिमिट अफ द फंक्शन एफ एक्स इज सेड टू बी एक्जिस्ट एंड यू सी जी कम जो क्या फंक्शन लिमिट एक्जिस्ट है तीन जी आम लिखी लिमिट एक्सटेन्स टू ए एफ एक्स दिस लिमिट हेज एक्चुअल टू टू साइडेड लिमिट सो तारे एटा साइड कैसे लेफ्ट हैंड लिमिट लेफ्ट हैंड लिमिट और आनटूक कैसे राइट हैंड लिमिट राइट हैंड लिमिट ये दुटा कथा आज इतना लेफ्ट हैंड लिमिट एक मन आज निश्चय तुम लोग बुझाई लेफ्ट हैंड लिमिट इन शॉर्ट फॉर्म वी राइट लाइक दिस एल एच एल इज इक्वल टू यू रूल तो आज लिमिट ऑफ एक्स टेन्स टू टेक ए माइनस हेयर देन एफ एक्स एंड राइट हैंड लिमिट इट इज रिप्रेजेंटेड लाइक दिस राइट हैंड लिमिट इट इज इक्वल टू लिमिट ऑफ एक्स टेन्स टू ए प्लस एफ एक्स सो व्हेन एवर वी से द लिमिट ऑफ द फंक्शन वाई इज इक्वल टू एफ एक्स दिस फंक्शन वाई इज इक्वल टू एफ एक्स इज एक्जिस्ट देन इट इज एक्चुअली द लेफ्ट हैंड लिमिट एंड द राइट हैंड लिमिट that is LHL and RHL of the function both are exist and equal that mean that is if LHL is equal to RHL at x is equal to a then we say that the limit of the function fx is exist to ekhin lage ami first year porhechilo je limit of a function is exist or not that can be checked by finding the left hand limit and the right hand limit of the function and we are to check whether these two limits are equal or not if they are equal then we say that the limit of the function is exist now in this chapter continuity तो कंटिन्यूटी ऑफ ए फंक्शन इन दिस चैप्टर कंटिन्यूटी ऑफ ए फंक्शन दिस इज अवर न्यू चैप्टर कंटिन्यूटी ऑफ फंक्शन तो फंक्शन और कंटिन्यूटी यू आमार चैप्टर टू सेकेंड इयर चैप्टर कंटिन्यूटी ऑफ ए फंक्शन सो इतने कि लगे आम तो लिमिटखिनि आम अलरेडी गम पाई इफ लेफ्ट हैंड लिमिट एंड राइट हैंड लिमिट ऑफ ए फंक्शन आर इक्वल देन वी से दैट द लिमिट इज एक्जिस्ट इतना कंटिन्यूटी सो फर्स्ट मैं तुम लोग डेफिनेशन तो लिखा दी कंटिन्यूटी एट ए पॉइंट चाह जा कंटिन्यूटी एट ए पॉइंट दूटा टाइपर कंटिन्यूटी चेक करूँ साधारण तार एट कंटिन्यूटी एट ए पॉइंट
আর সেকেন্ড পার্ট আমি পিছত ডিসকাস করিম। সেকেন্ড পার্ট হয়েছে কন্টিনিউটি ইন অ্যান ইন্টারভেল, সেটা পিছত ডিসকাস করিম। সো ফার্স্ট কন্টিনিউটি এট এ পয়েন্ট, এইটু কেনেকুয়া বস্তু কন্টিনিউটি এট এ পয়েন্ট। সো ফার্স্ট টু রাইট দ্য ডেফিনিশন, দ্য ফাংশন এফ এক্স, দ্য ফাংশন এফ এক্স ইজ সেড টু বি কন্টিনিউয়াস, ইজ সেড টু বি কন্টিনিউয়াস। তোমালোকে নোটস খিনি লিখি লবা ধুনিয়াকে, কন্টিনিউয়াস এট দ্য পয়েন্ট, এট দ্য পয়েন্ট এক্স ইজ ইকুয়াল টু এ ইন ইটস ডোমেইন, ইন ইটস ডোমেইন ইফ অ্যান্ড অনলি ইফ, ইন শর্ট ফর্ম উই ক্যান রাইট আই ডাবল এফ, ইফ অ্যান্ড অনলি ইফ, সাই লবা ইফ অ্যান্ড অনলি ইফ লিমিট এক্স টেন্স টু এ এফ এক্স ইজ ইকুয়াল টু এফ এ। এতে যেটু এফ এ ইয়াক কয় ফাংশনেল ভ্যালু অফ এফ এক্স, ফাংশনেল ভ্যালু। আর ইয়ার পর যেটু পাওয়া যাব তাক কয় লিমিটিং ভ্যালু অফ এফ এক্স। তো আমি ক্লিয়ারলি গম পাইছো যে কোনো একটা ফাংশন যদি কন্টিনিউয়াস হব লাগে, কন্টিনিউয়াস গ্রাফিক্যালি কি বোঝায় আমি পিছত চিন্তা করিম, আলোচনা করিম, কিন্তু সদ্যহতে তুমি গম পোৱা যে কন্টিনিউয়াস যদি হব লাগে কোনো একটা ফাংশন এট সাম পয়েন্ট এক্স ইজ ইকুয়াল টু এ, আমি ইয়াতে লিখি লৈছো এক্স ইজ ইকুয়াল টু এ, ইফ এ ফাংশন ইজ টু বি কন্টিনিউয়াস এট এক্স ইজ ইকুয়াল টু এ, দেন ভেরি সিম্পল ইটস লিমিটিং ভ্যালু অ্যান্ড ইটস ফাংশনাল ভ্যালু, ইফ দু দিস টু আর ইকুয়াল দেন উই সে দ্যাট দ্য ফাংশন ইজ এ কন্টিনিউয়াস ফাংশন এট দ্য পয়েন্ট এক্স ইজ ইকুয়াল টু এ, এট দ্য পয়েন্ট এক্স ইজ ইকুয়াল টু এ। তো এই বস্তুটো আমি অলপ আগত পাইছিলোঁ যে এইটো যে লিমিটিং ভ্যালু হয়, এই লিমিটিং ভ্যালুটো এক্সিষ্ট করিলেহে আমি কম যে তার লিমিটিং ভ্যালু, তার মানে আলটিমেটলি আমি এই লিমিটটুক, এই লিমিটটুক এক্সিষ্ট হবলৈ হলে আমি আলোচনা কৰিছোঁ, অলরেডি কৈছোঁ যে ইফ লেফট হ্যান্ড লিমিট ইজ ইকুয়াল টু রাইট হ্যান্ড লিমিট এট এক্স ইজ ইকুয়াল টু এ। গতিকে একচুয়ালি ইয়াতে দুটা লিমিট ইনক্লুড হৈ আছে, আমি সেইটো বস্তু যদি ব্রেকডাউন করে লিখো মানে এনেকুৱাকে লিখিব লাগিব নিশ্চয়, আমি অলরেডি গম পাইছোঁ যে লেফট হ্যান্ড আর রাইট হ্যান্ড যদি ইকুয়াল হয় তেতিয়াহলে এইটো এক্সিষ্ট হয়, ইফ লেফট হ্যান্ড এন্ড রাইট হ্যান্ড লিমিটস আর এক্সিষ্ট দেন দিস ইজ অলসো এক্সিষ্ট। গতিকে লেফট হ্যান্ড লিমিট মিন এট এক্স ইজ ইকুয়াল টু এ পয়েন্টত লেফট হ্যান্ড লিমিট হব লিমিট এক্স টেন্ডস টু এ মাইনাস এফ এক্স ইজ ইকুয়াল টু লিমিট এক্স টেন্ডস টু এ প্লাস এফ এক্স, মিন লেফট হ্যান্ড এন্ড রাইট হ্যান্ড ইকুয়াল দিস টু কন্ডিশনস, দিস কন্ডিশন ইজ অনলি ফর লিমিটিং ভ্যালু, এইটো লিখিলা মানে একচুয়ালি তুমি এইটোহে লিখিলা। সো দেট দিস ভ্যালু মিন দ্য লিমিটিং ভ্যালু শুড বি ইকুয়াল টু দ্য ফাংশনাল ভ্যালু এফ এ। ফাংশনাল ভ্যালু মিন ইন দ্য ডেফিনিশন অফ দ্য ফাংশন, তোমাক যিটো ফাংশন দিয়া থাকিব ইন প্রবলেম সেকশন অফ দ্য চ্যাপ্টার, যিটো ফাংশন তোমাক দিয়া থাকিব সেই ফাংশনটোত এক্স ইকুয়াল টু ডাইরেক্টলি পুটিং এ, যত যত এক্স থাকিব ফাংশন এটার ডেফিনিশন নিশ্চয় লিখা থাকিব, যি ডেফিনিশন লিখা না থাকক কিয় তুমি সেই এক্সর প্লেসত ডাইরেক্টলি এ রিপ্লেস করলে কি ভ্যালু পাওয়া যায় সেই ভ্যালুটোর নাম হয়েছে তোমার ফাংশনাল ভ্যালু। গতিকে কোনো একটা ফাংশনের ক্ষেত্র যদি লিমিটিং ভ্যালু, দিস ইজ অ্যাকচুয়ালি লিমিটিং ভ্যালু, এই দুটা কম্বাইন করলে এইটো হয়ে যায়, কম পাইছা এটা নিশ্চয়, ইফ ইউ কম্বাইন দিস টু লিমিটস দেন ইট ইজ অ্যাকচুয়ালি দ্য লিমিটিং ভ্যালু অফ দ্য ফাংশন। সো এই দুটা লিমিট যদি ইকুয়াল হয় অ্যান্ড দ্যাট লিমিটিং ভ্যালু হোয়াট ইভার বি দ্য ভ্যালু ইজ ইকুয়াল টু দ্য ফাংশনাল ভ্যালু, যদি সেটা ফাংশনাল ভ্যালুর ইকুয়াল হয়ে যায় দেন উই সে দ্যাট দ্য ফাংশন ইজ কন্টিনিউয়াস। গতিকে এটা ফাংশন কন্টিনিউয়াস হবলৈ হলে আমি কেইটা কথা চিন্তা করব লাগবে চাবা। ফার্স্ট অফ অল উই আর টু চেক দ্য লেফট হ্যান্ড লিমিট অফ দ্য ফাংশন, দেন উই আর টু চেক দ্য রাইট হ্যান্ড লিমিট অফ দ্য ফাংশন, দেন উই আর টু ফাইন্ড দ্য ফাংশনাল ভ্যালু অফ দ্য ফাংশন। তো লেফট হ্যান্ড লিমিট অফ দ্য ফাংশন দিস শুড বি ফাইনাইট অ্যান্ড ফিক্স, ইনফিনিট ভ্যালু হব নালাগিব আর লগতে অসিলেটিং ভ্যালু হবও নালাগিব, ইনফিনিট অসিলেটিং এইবিলাক ভ্যালু হব নালাগিব, ডাইরেক্ট ফিক্স ভ্যালু, রিয়েল নম্বর কোনো একটা রিয়েল নম্বর ফিক্স অ্যান্ড ফাইনাইট ভ্যালু হব লাগবে এইটো, অ্যান্ড দ্যাট ভ্যালু ইজ অলসো ইজ ইকুয়াল টু দিস ভ্যালু, মানে রাইট হ্যান্ড লিমিট অফ দ্য ভ্যালু এইটুও তোমার ফিক্স ফাইনাইট অ্যান্ড ইকুয়াল টু দ্য লেফট হ্যান্ড লিমিট, এই দুটা ইকুয়াল হয়ে পেলাই যেটু রিজাল্ট আমি পালো দ্যাট রিজাল্ট শুড অলসো বি ইকুয়াল টু দ্য ফাংশনাল ভ্যালু অফ দ্য ফাংশন। If these three conditions are satisfied for a function, then we say that the function is a continuous function in the
এট দ্য পয়েন্ট এক্স ইজ ইকুয়াল টু এ। গতিকে আরো একটা কথা তোমালোকে চাবা যে কোনো কোনো ক্ষেত্রত আমি যেটা প্রবলেম সেকশনত যাম চ্যাপ্টারটোর, কোনো কোনো ক্ষেত্রত ফাংশন এটা কন্টিনিউলি চেক করবলৈ হলে কেতিয়াবা আমি কেবল লিমিটিং ভ্যালুটো ডিসকাস করো, আর কেতিয়াবা লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দুবিট ডিসকাস করব লাগে। দ্যাট উইল ডিপেন্ড অন দ্য প্রবলেম, প্রবলেমটোর উপর ডিপেন্ড করব যে আমি এটা লেফট আর রাইট টু উলিয়াম নে নুলিয়ালেও হব। অ্যাকচুয়ালি ইন অল প্রবলেমস ইউ ক্যান ডিসকাস থ্রু লেফট হ্যান্ড অ্যান্ড রাইট হ্যান্ড লিমিট, দুটার ক্ষেত্রতে তুমি ডিসকাস করব পারিবা সব প্রবলেমতে, বাট সাম অফ দ্য প্রবলেমস ইট ইজ নট নেসেসারি টু চেক লেফট হ্যান্ড অ্যান্ড রাইট হ্যান্ড লিমিট, এটা নেসেসারি নয়। কিছু কিছু প্রবলেমের ক্ষেত্র নেসেসারি নয়, মানে মিন কম্পালসরি নয়, কিছু ডাইরেক্টলি লিমিটিং ভ্যালুটো উলিয়াই পেলাই তার ফাংশনের ভ্যালুটো চেক করলে হয়ে যায় কিছু ফাংশন। বাট দের আর সাম ফাংশন, কিছু এনেকা ফাংশন থাকে হুয়ের ইউ মাস্ট টু চেক দ্য লেফট হ্যান্ড অ্যান্ড রাইট হ্যান্ড লিমিট, যেগুলো তুমি লেফট আর রাইট হ্যান্ড লিমিট ডোবি চেক করবই লাগবে, নহল এই লেফট আর রাইট হ্যান্ড লিমিটটু চেক নকরাকে তুমি সেই ফাংশনসবিল কন্টিনিউয়াস বা নট কন্টিনিউয়াস কব নোয়ারা, কিছু মানে ডোবিট চেক করব। কিন্তু কিছু এনেকা প্রবলেমস আছে সেইবর লেফট হ্যান্ড আর রাইট হ্যান্ড চেক নকরিলেও হয়, করলে প্রবলেম নাই, চেক করবা তুমি অসুবিধা একো নাই, কিন্তু নকরিলেও হয়। তেনেকা প্রবলেমস আমি ক্যাটাগরাইজ করি লাস্টত, পিছর ফলে ক্যাটাগরাইজ করিম। তো সদ্যহতে তুমি জানি লওয়া যে হুয়েন এ ফাংশন ইজ সেড টু বি কন্টিনিউয়াস, দ্য ডেফিনেশন ইজ রিটেন হিয়ার, কেতিয়া ফাংশন এটা কন্টিনিউয়াস হয় তুমি চাবা। ফার্স্ট অফ অল ইউ নিড দ্য ফাংশন, ফাংশনটা মোক লাগবে এফ এক্স, হোয়াট এভার বি দ্য ফাংশন ইজ গিভেন ইন দ্য কোয়েশন, যা থাকে থাকিব বড়ো, তো সেই ফাংশনটা থাকিল। তারপর তোমাক লাগিব এট এট সাম পয়েন্ট, পয়েন্টটা তোমাক দিয়া রাখবে, পয়েন্ট শুড বি ইন দ্য ডোমেন অফ দ্য ফাংশন, ফাংশনটা ডোমেনের পয়েন্ট হব লাগবে। কিন্তু এনে যেনে তেনে যে কোনো পয়েন্ট হলে নহব, ইট শুড বি ইন দ্য ডোমেন অফ দ্য ফাংশন, ফাংশনটার ডোমেনত থাকিব লাগিব পয়েন্ট। আচ্ছা, তারপর কি হব লাগিব যে সেই পয়েন্টত ফাংশনটার লিমিট ভ্যালুটো মই ডিসকাস করিম, যেটা মই চাম যে লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিটের প্রয়োজন আছে না নাই কোয়েশনটো, যদি আছে তো করিম, যদি নাই তো দরকার নাই, ডাইরেক্ট লিমিটিং ভ্যালুটো উলিয়াম, মানে এইটো উলিয়াম। কিন্তু কোনো কোনো প্রবলেমত লেফট আর রাইট দুবিট লাগবে, মানে এইটো আর এইটো দুটাই লাগবে, এটা পিছত চাই আসো। তো মুঠতে তুমি ফাংশনটোর লিমিট ভ্যালুটো উলিয়াব লাগবে, উলিয়াই পেলাই দেন ইউ চেক হোয়াট ইজ দ্য ফাংশন ভ্যালু অফ দ্য ফাংশন, ফাংশন ভ্যালু মিল দিস ওয়ান, এই ভ্যালুটো কিমান আছে এটা চাবা। নেক্সট যদি এই দুটা ইকুয়াল হয়ে গেছে, তাহলে তুমি কই দিয়া দিস ফাংশন ইজ এ কন্টিনিউয়াস ফাংশন এট দ্যাট পার্টিকুলার পয়েন্ট এক্স ইজ ইকুয়াল টু এ, এট দ্যাট পয়েন্ট এক্স ইজ ইকুয়াল টু এ। তো এ পয়েন্টত ফাংশনটো কন্টিনিউয়াস বলে কোয়া হয়। এটা আমি আরো একটা ওয়ার্ড শিকিম যে কোনো ক্ষেত্র ইফ, মানে লিখিয়ে দিছো ইফ এফ এক্স ইজ নট কন্টিনিউয়াস, নট কন্টিনিউয়াস মানে শর্ট ফর্মত লিখেছো কন্টিনিউয়াসটো, সো ইফ এফ এক্স ইজ নট কন্টিনিউয়াস এট এক্স ইজ ইকুয়াল টু এ, যদি এক্স ইকুয়াল টু এ পয়েন্টত ফাংশনটো কন্টিনিউয়াস নহয়, দেন উই সে দ্যাট ইট ইজ ডিসকন্টিনিউয়াস, ইট ইজ ডিসকন্টিনিউয়াস এট এক্স ইজ ইকুয়াল টু এ। গতিকে সেই এক্স ইজ ইকুয়াল টু এ পয়েন্টত যদি কন্টিনিউয়াস নহয়, তাহলে তার কারণে আমি ওয়ার্ড ইউজ করি ডিসকন্টিনিউয়াস, ফাংশন যদি কন্টিনিউয়াস নহয় তাহলে তাক আমি ডিসকন্টিনিউয়াস বলে কম। আচ্ছা, এতিয়া আমি ডিসকাস করি, তোমালোকে এখানে লিখি লবা ধুনিয়াকে, বিশেষকে এই পার্টটো, এই পার্টটো আর এই পার্টটো, এই লাইনটো এইটো এইটো আর ইমপ্লাইজ দি পেলাই, ইমপ্লাইজ দি পেলাই এইটো আর এইখানি কথা লিখিব। তো এইখানি কথা কপিত লিখি লবা। আচ্ছা, তারপর আমি চাই আসো টাইপস অফ ডিসকন্টিনিউটি, কি কি ধরনের ডিসকন্টিনিউটি থাকিব পারে। তো লিখি দিছো মই টাইপস অফ ডিসকন্টিনিউটি, ডিসকন্টিনিউটি। তো টাইপস অফ ডিসকন্টিনিউটি, এতিয়া অলরেডি তোমালোকে গম পাইছা যে ফাংশন একটা কন্টিনিউয়াস হবলৈ হলে কি হব লাগে গম পাইছা, মই আরো একবার টেস্টটো রিভিউ করছো, তুমি লক্ষ্য করিবা যে ফাংশন এটার যদি লেফট হ্যান্ড লিমিট রাইট হ্যান্ড লিমিট আর ফাংশন ভ্যালু ইকুয়াল হয় তাহলে কন্টিনিউয়াস হয়। এটা সব ইয়ার পর যদি কোনবা একটা কন্ডিশন ফেল করে দিয়ে, মানে ধরা ফাংশনের ভ্যালুটোর আগতে ধরা এই দুটা ভ্যালু আনইকুয়াল হয়ে গেছে, লেফট হ্যান্ড লিমিট ইজ নট ইকুয়াল টু রাইট হ্যান্ড লিমিট, মিন ফাংশনের লিমিটটোই এক্সিস্ট নহল, সো এই কন্ডিশনটা যদি ব্রেক আপ হয়ে যায় তো হলে ফাংশনটা ডিসকন্টিনিউয়াস হবে। কোনো কোনো ক্ষেত্রে তুমি দেখা পাবা এই দুটা ইকুয়াল হয়েছে, মিন লেফট হ্যান্ড অ্যান্ড রাইট হ্যান্ড লিমিটস আর ইকুয়াল, বাট ইট ইজ আনইকুয়াল টু দ্য রাইট হ্যান্ড লিমিট,
এইটো আনইকুয়াল হৈ যাব, তৃতীয় ডিসকন্টিনিউয়াস হ'ব, ছেকেণ্ড কণ্ডিশ্যন ফেইল, কেতিয়াবা কেতিয়াবা কি হ'ব, এইটো আৰু এইটো ইকুৱেল হ'ব, এইটো আনইকুৱেল হৈ যাব, তৃতীয় ডিসকন্টিনিউয়াস হ'ব, কেতিয়াবা এইটো আৰু এইটো ইকুৱেল হ'ব, এইটো আনইকুৱেল হৈ যাব, তৃতীয় ডিসকন্টিনিউয়াস হ'ব। মুঠতে এনেকুৱা কণ্ডিশ্যনৰ ওপৰত মানে এই ইকুৱেলিটিৰ ওপৰত ডিপেণ্ড কৰি, মানে ইকুৱেলটো এইটোতে আছে নে এইটোতে আছে নে দুয়োটাতে আছে না কাৰ লগত কি আছে, এই কথাবিলাকৰ ওপৰত ডিপেণ্ড কৰি আমি কণ্টিনিউটিখিনি কেইবাটাও ছেকশ্যনত ডিভিশ্যন কৰিব পাৰোঁ। আৰু সেই কথাটোকে কোৱা হৈছে তোমাৰ টাইপছ অফ ডিসকণ্টিনিউটি। তো টাইপছ অফ ডিসকণ্টিনিউটি পাৰ্ট ফাৰ্ষ্ট যিটো আছে, ফাৰ্ষ্ট টাইপটো, সেইটোৰ নামটো হৈছে তোমাৰ, ইয়াৰ নামটো দিছোঁ আমি বুকত পাবা তোমালোকে, রিমোভেবল ডিসকন্টিনিউটি। এটার নামটা হয়েছে রিমোভেবল ডিসকন্টিনিউটি। রিমোভেবল ডিসকন্টিনিউটি ইয়ার নামটা হয়েছে রিমোভেবল ডিসকন্টিনিউটি। আর এটা কেনেকুয়া ধরনের, কেনেকুয়া হলে রিমোভেবল ডিসকন্টিনিউটি হয় তুমি অল্পমান লক্ষ্য করবা। মই কন্ডিশনটা লিখেছো যে ইফ ইফ লিমিট এক্স টেন্ডস টু এ মাইনাস এফ এক্স, that means the left hand limit of the function is equal to limit x tends to a plus fx, that is the right hand limit, these two are equal, mane function to limit exist hoise but it is not equal to the functional value, kheto functional value jodi equal hua nai titiya hole ami kom je ite to discontinuous to hoboi kom paisa karon all conditions are not satisfied, goti keta equal hobo lagisile, এই দুটা ইকুয়াল হয়েছে ঠিকই আছে, তো লিমিট ভ্যালুটি এক্সিস্ট হল, বাট দ্যাট লিমিট ভ্যালু ইজ নট ইকুয়াল টু দ্য ফাংশন ভ্যালু, দ্যাট মিন দ্য ফাংশন ইজ এ ডিসকন্টিনিউয়াস ফাংশন, কারণ ইয়ারে কোনোবা একটা কন্ডিশন ফেইল করলে আমি কম যে ফাংশনটু ডিসকন্টিনিউয়াস ফাংশন। গতি লেফট হ্যান্ড লিমিট রাইট হ্যান্ড লিমিট ইকুয়াল বাট ইট ইজ নট ইকুয়াল টু দ্য ফাংশনাল ভ্যালু, দেয়ার ফর দ্য ফাংশন ইজ এ ডিসকন্টিনিউয়াস ফাংশন, অ্যান্ড দিস টাইপস অফ ডিসকন্টিনিউটি ইজ নোন অ্যাজ রিমুভেবল ডিসকন্টিনিউটি। সো ইফ লিমিট দিস এখানে লিখিলো আমি, দেন this discontinuity, then the function is discontinuous, the function is discontinuous at x is equal to a, that's it. This types of discontinuity these types of discontinuity is known as removable discontinuity, removable discontinuity, etu type of jibla discontinuity thakibo sei bilak koise removable discontinuity, aru ihotok ami continuous bonabo paru sei karone naam tu koise removable, that means the discontinuity can be removed, ডিসকন্টিনিউটি রিমুভ করব পারি, নোহা করব পারি বাই সার্টেন কন্ডিশন, আর সেইটা কেনে করব পারি আমি লিখিল, দিস টাইপস অফ ডিসকন্টিনিউটি, টাইপস অফ ডিসকন্টিনিউটি ক্যান বি রিমুভড বাই রিডিফাইনিং দ্য ফাংশন by redefining the function in at the point at x is equal to a point ta ko notun ke definition likhibo lagibo in such a way, eight was the main kotha, in such a way that ami ene koi notun ke definition likhibo lagibo in such a way that limit x tends to a fx is equal to fa, je ami eneke function to define koribo lage tarone ei fa to ami nije banai pelai dibo lagibo, eneke likhibo lagibo jate ei limit er value to jai pelai equal to f er equal hoy, yate equal no hole discontinuity buli koise gotike ami eneke likhibo lagibo jate etu equal hoy, eneke notun ke definition likhi pelai ami tar discontinuity to remove koribo pare nuha koribo pare। The next type of discontinuity is known as discontinuity of the first kind, discontinuity of the first kind,
ডিসকন্টিনিউটি অফ দ্য ফার্স্ট কাইন্ড। সবাই এটু কোন ক্ষেত্রে ফার্স্ট কাইন্ড ডিসকন্টিনিউটি বলে কোয়া হয়। সো একেবারে সিম্পল, ইফ লিমিট অফ এক্স টেন্ডস টু এ এফ এক্স, দিস ইজ আনইকুয়াল টু লিমিট অফ এক্স টেন্ডস টু এ প্লাস এফ এক্স, তার মানে লেফট হ্যান্ড লিমিট ইজ নট ইকুয়াল টু দ্য রাইট হ্যান্ড লিমিট, তেতিয়াহলে ইন দ্যাট কেস ইউ শুড নট চেক দ্য ফাংশনাল ভ্যালু, কারণ অলরেডি তোমার ফার্স্ট কন্ডিশনটা ফেল করে দিছি। যেটা ফার্স্ট কন্ডিশনটা ফেল করে দিব তুমি চেকই করব না লাগবে যে হোয়েদার ইট ইজ এফ এ অর নট। তো এফ এ টু হয় না হয় এটা চাবই না লাগে, ডিসকন্টিনিউটি চেক করে বলছি তুমি ফার্স্ট লেফট আর রাইট হ্যান্ড টু চালা, যদি লেফট হ্যান্ড রাইট হ্যান্ড লিমিটটা আনইকুয়াল হয়ে গেছে তেতিয়াহলে তুমি ডাইরেক্টলি কোব পারা ফাংশন ইজ ডিসকন্টিনিউয়াস এট এক্স ইজ ইকুয়াল টু এ। তো কোনো ক্ষেত্রে যদি লেফট হ্যান্ড অ্যান্ড রাইট হ্যান্ড লিমিটর ভ্যালু দুটো ফিক্স হয়ে আছে, ফাইনাইট ভ্যালু হয়ে আছে, বাট দে আর নট ইকুয়াল, কিন্তু ইহত ইকুয়াল নহয়, তেনেকুৱা ক্ষেত্রত এই ধরনের যা ডিসকন্টিনিউটি ইহত ডিসকন্টিনিউয়াস হব। আমি তো অলরেডি জানো যে সেই কন্ডিশন তিনিটার যিকো একটা ফেল করলে ডিসকন্টিনিউয়াস হয়, এই আমি পাইছিল নহয়, এই ইয়ার যিকো একটা ফেল করলে ডিসকন্টিনিউয়াস হব, ইকুয়াল ইকুয়াল ইকুয়াল, যিকো একটা ফেল করলে সি ডিসকন্টিনিউয়াস হয়ে যায়। গতি আমি যেহেতুকে ইয়ার যিকো একটা মানে ইয়াতে আনইকুয়াল হলে সেটা হচ্ছে রিমুভেবল, যদি সেটা নাই খালি এই দুটো আনইকুয়াল হয়ে আছে তাহলে তার নাম কৈছে যে ডিসকন্টিনিউটি অফ দ্য ফার্স্ট কাইন্ড, ডিসকন্টিনিউটি অফ ফার্স্ট কাইন্ড। এই ধরনের ডিসকন্টিনিউটি বিলাক কিন্তু রিমুভ করিব নোৱাৰি, ডিসকন্টিনিউটি থাকিলে সি ডিসকন্টিনিউটি হয়েই থাকিব, ইট ক্যান নট বি রিমুভ, তাকে রিমুভ করিব নোৱাৰি। ওকে, তারপর আমি যাম নেক্সট পার্ট নাম্বার থ্রি, এইটু কৈছে ডিসকন্টিনিউটি অফ দ্য সেকেন্ড কাইন্ড, লিখে দিছো ডিসকন্টিনিউটি, ডিসকন্টিনিউটি অফ সেকেন্ড কাইন্ড, সেকেন্ড কাইন্ড ডিসকন্টিনিউটি এইটু কেন কোয়া। এইটার ক্ষেত্রে কি হব তুমি অল্প লক্ষ্য করবা যে এ ফাংশন এফ এক্স, মানে লিখিয়ে দিছো এ ফাংশন এফ এক্স ইজ সেড টু বি ডিসকন্টিনিউয়াস, শর্ট ফর্মত লিখিছো ইজ সেড টু বি ডিসকন্টিনিউয়াস এট এক্স ইজ ইকুয়াল টু, সরি, সেড টু বি ডিসকন্টিনিউয়াস অফ সেকেন্ড কাইন্ড, ডিসকন্টিনিউয়াস অফ সেকেন্ড কাইন্ড, সেকেন্ড কাইন্ড ডিসকন্টিনিউটি হব ইফ, কোন ক্ষেত্রে ইফ ইফ অ্যান্ড অনলি ইফ, এটা দিলে বেশি ভালো হব, ইফ অ্যান্ড অনলি ইফ, মাত্র এই ক্ষেত্রতে তাহলে অনলি ইফ, ইফ অ্যান্ড অনলি ইফ, মাত্র তেতিয়ায় যদি কেতিয়া লিমিট এক্স টেন্স টু এ মাইনাস এফ এক্স, মানে লেফট হ্যান্ড লিমিট অর লিমিট এক্স টেন্স টু এ প্লাস এফ এক্স, মানে রাইট হ্যান্ড লিমিট এইটু নাই বা এইটু, মানে লেফট হ্যান্ড লিমিট অর দ্য রাইট হ্যান্ড লিমিট অর, আরও একটা কন্ডিশন অর বোথ ডো নট এক্সিস্ট, ডো নট এক্সিস্ট, তেতিয়া কি গম পালো আমি যে কোনো একটা ফাংশনের লিমিটিং ভ্যালুটো, প্রথমে তো আমি কন্টিনিউটি চেক করবলে হলে তো প্রথমে মই লিমিটিং ভ্যালু চেক করবই লাগিব। গতি ফার্স্ট অফ অল মই লেফট হ্যান্ড লিমিটটা চেক করলো, ধরে রয়েছো লেফট হ্যান্ড লিমিটের ভ্যালুটা ফিক্সড ভ্যালু আহা নাই, ফাইনাইট ভ্যালু আহা নাই, সে দ্য লেফট হ্যান্ড লিমিট অফ দ্য ফাংশন ইজ নট এ ফাইনাইট ভ্যালু নট এ ফিক্সড ভ্যালু, দ্যাট মিন ইট ইজ ইনফাইনাইট অর অসিলেটরি ভ্যালু, সামথিং অসিলেটরি ভ্যালু। তো তেনেকুয়া ফাংশন, তেনেকুয়া যদি লিমিটিং ভ্যালু আহিছে অর এইটু ফাইনাইট আহিছে বারো, এবার রাইট হ্যান্ড লিমিট তুমি চাব কইসা, এবার সেইটু হয়েছে ধরা, সেইটু ধরা ইনফিনিট হয়েছে বা অসিলেটরি হয়েছে, এইটু অসিলেটরি ইনফাইনাইট হলেও হব, নাইবা এইটু অসিলেটরি ইনফাইনাইট হলেও হব, নাইবা দুটাই, নাইবা দুটাই কইছো অর বোথ ডো নট এক্সিস্ট, ডো নট এক্সিস্ট মিন ইনফাইনাইট ভ্যালু, ইনফিনিটি, আনডিফাইন্ড। গতি কোনো ক্ষেত্রে লেফট লিমিট রাইট লিমিট নাইবা দুটাই যদি আনডিফাইন্ড হয়েছে তেতিয়াহলে সেই টাইপের কন্টিনিউটির নামটা কৈছে কি যে ডিসকন্টিনিউটি অফ সেকেন্ড কাইন্ড, তার নাম হয়েছে ডিসকন্টিনিউটি অফ সেকেন্ড কাইন্ড, বুঝি পালা। আচ্ছা, তারপর আমি একটা বস্তু চাম যে এই দুটো আসলে টাইপ অফ ডিসকন্টিনিউটির পরে যদিও লিখোতে অল্পমান বস্তুটা বেলেগকে লিখিম আমি, তো সেটু হয়েছে কন্টিনিউয়াস ফ্রম লেফট, কন্টিনিউয়াস
কন্টিনিউয়াস ফ্রম লেফট, লেফট সাইডৰ পৰাও কন্টিনিউয়াস হয়, ৰাইট সাইডৰ পৰা ডিছকণ্টিনিউয়াস হয়, আকৌ কেতিয়াবা ৰাইট সাইডৰ পৰা কন্টিনিউয়াস হয়, লেফট সাইডৰ পৰা ডিছকণ্টিনিউয়াস হয়। তাৰমানে কথাটো এনেকুৱা যে ইফ কোনো ক্ষেত্ৰত যদি তোমাৰ এনেকুৱা হয় যে লিমিট অফ এক্স টেণ্ডস টু এ মাইনাস, মানে লেফট হেণ্ড লিমিট অফ দ্য ফাংচন এফ এক্স এ টু ইজ ইকুৱেল টু এফ এ, এনেকুৱাতো হ'ব পাৰে কোনো কোনো ক্ষেত্ৰত। মই তোমালোকক কৈছোঁ যে লেফট হেণ্ড লিমিটটো আৰু ফাংচনেল ভেলুটো ইকুৱেল, কিন্তু ৰাইট হেণ্ড ভেলু ৰাইট হেণ্ড লিমিটৰ ইকুৱেল নহয়। হ'ব পাৰে এনেকুৱা যে লেফট হেণ্ড লিমিট ইজ নট ইকুৱেল টু ৰাইট হেণ্ড লিমিট, মানে ডিছকণ্টিনিউয়াস, বাট লেফট হেণ্ড লিমিট ইজ ইকুৱেল টু ফাংচন ভেলু। যদি হৈ যায় তেতিয়াহ'লে কি হ'ব, তেতিয়াহ'লে গ্ৰাফটো এনেকুৱা থাকিবতো, ধৰা জাষ্ট চিম্পল এটা গ্ৰাফ মই কৈছোঁ, এইটো এইটো হৈছে সেই পইণ্টটো, এইটো হৈছে ডিছকণ্টিনিউয়াস পইণ্ট, তুমি অলপ মন কৰিবা। ইয়াৰ লেফট হেণ্ড লিমিট মানে এইটো ছাইডৰ পৰা যোৱা যিটো লিমিট সেইখিনি আৰু ফাংচন ভেলু এই দুটা ইকুৱেল হয়, মানে লেফ্ট ছাইডটো সি যিটো প্ৰতিটো পইণ্টৰ লেফ্ট বলটো সেইটো সি ফিল আপ কৰি দি পেলাই ৰাইট বলটো আনইকুৱেল, কাৰণ এইটো ইজ নট ইকুৱেল টু ৰাইট হেণ্ড লিমিট কৈ দিয়া আছে। দেট ইজ নট ইকুৱেল টু ৰাইট হেণ্ড লিমিট, এনেকৈ লিখিম লিমিট এক্স টেণ্ডছ টু এ প্লাছ এফ এক্স। যদি এনেকুৱা হৈ আছে মানে লেফ্ট হেণ্ড লিমিট এণ্ড ফাংচন ভেলু আৰ ইকুৱেল, ইন দেট কেছ লেফ্ট বলটো ফিল আপ হৈ যাব, তাৰমানে লেফ্ট ছাইডৰ পৰা ফাংচনটো কণ্টিনিউয়াছ, কিন্তু যে ৰাইট হেণ্ড লিমিটত গৈছে এইটো আনইকুৱেল হৈ আছে, আনইকুৱেল হৈ আছে, মানে সি ওপৰৰ পৰাও থাকিব পাৰে তলৰ পৰাও থাকিব পাৰে, সেইটো কথা নাই, মুঠতে সেইটো আনইকুৱেল। যদি তেনেকুৱা হৈ আছে তেতিয়াহ'লে আমি ক'ম যে দিছ ফাংচন ইজ কণ্টিনিউয়াছ ফ্ৰম দ্য লেফ্ট এণ্ড ডিছকণ্টিনিউয়াছ ফ্ৰম দ্য ৰাইট। ঠিক একজেক্টলি তেনে নিচিনা কণ্টিনিউয়াছ ফ্ৰম ৰাইট, ৰাইট ছাইডৰ পৰা কণ্টিনিউয়াছ, এইটোত কি হ'ব, এইটোতো সেই একে নিচিনা যে ইফ লিমিট এক্স টেণ্ডছ টু, এইবাৰ ৰাইট হেণ্ড লিমিটৰ ইকুৱেল হ'ব লাগিব, এফ এক্স ইজ ইকুৱেল টু এফ এ, মানে ফাংচন ভেলু ইজ ইকুৱেল টু দ্য ৰাইট হেণ্ড লিমিট, বাট ইট ইজ আনইকুৱেল টু দ্য লেফ্ট হেণ্ড লিমিট, ইন দেট কেছ দিছ ফাংচন ইজ কণ্টিনিউয়াছ ফ্ৰম দ্য ৰাইট এণ্ড ডিছকণ্টিনিউয়াছ ফ্ৰম দ্য লেফ্ট। গতিকে এইখিনি হৈছে তোমাৰ ফাংচন এটা কণ্টিনিউয়াছ হোৱাৰ কাৰণে কি কি কথা হ'ব লাগিব, কি কি কথা মানিলে ফাংচন এটা কণ্টিনিউয়াছ বুলি কোৱা যায়, সেই চৰ্তকেইটা শিকি ল'লা। চ' হোৱাট আৰ দ্য কণ্ডিশ্যনছ টু গেট এ কণ্টিনিউয়াছ ফাংচন, ত' ফাৰ্ষ্ট তোমাৰ লিমিট চেপ্টাৰটো ক্লিয়াৰ থাকিব লাগিব, মই অলপমান ৰিভিউ কৰাই দিছোঁ। ফাৰ্ষ্ট লিমিট চেপ্টাৰটো যোৱা বছৰ পঢ়ি আহিছিলা, লিমিট কেনেকৈ ডিটাৰমাইন কৰিব লাগে শিকিছিলা, গতিকে কণ্টিনিউটি চেপ্টাৰটো শিকিব লাগিলে ফাৰ্ষ্ট অফ অল তুমি লিমিট চেপ্টাৰটো পুৰা ক্লিয়াৰ থাকিব লাগিব। আৰু আমি যোৱা বছৰ হিউজ নাম্বাৰ অফ কুৱেশ্যনছ কৰাইছোঁ, যাতে তোমাৰ ছেকেণ্ড ইয়াৰত আহি পেলাই এই কণ্টিনিউটি বা কেলকুলাছ চেপ্টাৰটোত অসুবিধা নহয়, তাৰ কাৰণে ত' এই লিমিট চেপ্টাৰটো ওলাই পাৰিলে তোমালোকে ফাৰ্ষ্ট ইয়াৰৰ কথাখিনি একবাৰ ৰিভিউ কৰি দিবা, নিশ্চয় অসুবিধা নহয়। গতিকে লিমিটখিনি হোৱাৰ পিছত আমি তাৰপিছত আহিব লাগে কণ্টিনিউটি, ত' কণ্টিনিউয়াছ কেতিয়া হয় আমি ডেফিনেশ্যনটো লিখিছোঁ, কোন কোন ক্ষেত্ৰত কণ্টিনিউয়াছ হয়, কোন কোন ক্ষেত্ৰত ডিছকণ্টিনিউয়াছ হয়, আৰু কোন ধৰণৰ ডিছকণ্টিনিউটি কি নাম, ৰিমুভেবল ডিছকণ্টিনিউটি পাইছোঁ, ডিছকণ্টিনিউটি অফ দ্য ফাৰ্ষ্ট কাইণ্ড, ডিছকণ্টিনিউটি অফ দ্য ছেকেণ্ড কাইণ্ড, আৰু বাকী এই দুটা কথা যে আমি ডিছকাছ কৰিলোঁ, এই দুটাও আচলতে টাইপ অফ ডিছকণ্টিনিউটিয়েই হয়, কিন্তু নামটো অলপ বেলেগকৈ দিয়া যায় যে কণ্টিনিউয়াছ ফ্ৰম লেফ্ট এণ্ড কণ্টিনিউয়াছ ফ্ৰম ৰাইট। ত' কণ্টিনিউয়াছ ফ্ৰম লেফ্ট হ'লে কি হ'ব, তোমাৰ লেফ্ট হেণ্ড লিমিট এণ্ড ফাংচন ভেলু দিজ টু আৰ ইকুৱেল, এণ্ড দেট ইজ আনইকুৱেল টু দ্য ৰাইট হেণ্ড লিমিট, মানে ৰাইট ছাইডৰ লগত সি জইন হৈ নাথাকে, ৰাইট ছাইডটো গেপ থাকিব কিন্তু লেফ্ট ছাইডটো ফিক্স হৈ থাকিব, মানে জইন হৈ থাকিব। ত' এইটো হৈছে তোমাৰ কণ্টিনিউয়াছ ফ্ৰম লেফ্ট। ঠিক একেধৰণৰ কথা কণ্টিনিউয়াছ ফ্ৰম ৰাইট যদি হ'ব লাগে তেতিয়াহ'লে তাতেও সেই একেই কথা যে আমাৰ লিমিট ভেলু, মানে ৰাইট হেণ্ড লিমিট ভেলু আৰু ফাংচন ভেলু এই দুটা হ'ব লাগিব ইকুৱেল, এণ্ড দেট ভেলু শ্বুড নট বি ইকুৱেল টু দ্য লেফ্ট হেণ্ড লিমিট, মানে লেফ্ট ছাইডত গেপটো থাকি যাব লাগিব আৰু ৰাইট ছাইডটো সি ফিক্স হৈ থাকিব লাগিব, মানে জইন হৈ থাকিব লাগিব ইন দ্য গ্ৰাফ অফ দ্য ফাংচন, তেতিয়াহ'লে তাক কয় কণ্টিনিউয়াছ ফ্ৰম ৰাইট। এতিয়া আমাৰ নেক্সট টপিকটো আহিব এলজেব্ৰা অফ কণ্টিনিউটি, চিম্পলি লিখিছোঁ মই এলজেব্ৰা অফ কণ্টিনিউটি, এলজেব্রা অফ কন্টিনিউটি। তো কি কি ধরনের কথা আমি, মানে এলজেব্রা মিন প্লাস মাইনাস, হ্যাঁ ডিভিশন এইবিল কথা। তো ফার্স্ট অফ অল ইউ রাইট লেট এফ, ইউ মে অলসো রাইট এফ এক্স, সো এফ এন্ড জি, ইউ মে রাইট জি এক্স অলসো,
f and g be two real functions. Two real functions. Continuous. Dota kintu continuous. Continuous at x is equal to a. To mon koriba tumi, this f function is continuous at x is equal to a, and the function g is also continuous at x is equal to a. Dota function hai, x is equal to a point of continuous. Then algebra mote ki ahibo saba number 1 tumi likhisu. Then f plus g, mane sum of the functions, continuous function, is also continuous at x is equal to a. গতিকে সেই প্লাছ কৰা ফাংচন যিটো হ'ব, চাম অফ টু কণ্টিনিউৱাছ ফাংচন ইজ কণ্টিনিউৱাছ, এইটোৰ মিনিংটো হৈছে চাম অফ টু কণ্টিনিউৱাছ ফাংচন ইজ অলছো কণ্টিনিউৱাছ এট দেট পইণ্ট. ঠিক তেনেকৈ এফ মাইনাছ জি ইজ অলছো কণ্টিনিউৱাছ এট এক্স ইজ ইকুৱেল টু এ. ঠিক তেনেকুৱাকৈ এফ ইনটু জি ইজ অলছো কণ্টিনিউৱাছ এট এক্স ইজ ইকুৱেল টু এ. এণ্ড নাম্বাৰ ফ'ৰ, এইটোত অলপমান ৰেষ্ট্ৰিকশ্যন এটা আছে, f by g is also continuous at x is equal to a, at a condition lagibo khali, provided f a by g a is finite mean, that is ekdam simply jodi tumi swa, that is etu finite ketia hoy g a is not equal to 0. সেইটো যদি জিৰ' নহয় তো তুমি এইখিনি স্কিপো কৰি দিব পাৰিবা, প্ৰভাইডেড এইখিনি বস্তু গুচাই দিব পাৰিবা. প্ৰভাইডেড ডাইৰেক্ট যদি তুমি কোৱা যে প্ৰভাইডেড জি এ নট ইকুৱেল টু জিৰ' ইট ইজ অ'কে. জি এ মিন ফাংচন, মানে এইটো ডিনমিনেটৰ হৈ আছে, তো এই বস্তুটো ডিভিজন অফ টু কণ্টিনিউৱাছ ফাংচন ইজ কণ্টিনিউৱাছ অনলি হুৱেন দ্য ফাংচনেল ভেলু অফ দ্য ডিনমিনেটৰ ইজ নন জিৰ', আদাৰৱাইজ দিছ ইজ আনডিফাইণ্ড. যদি এইটো যদি জিৰ' হৈ যায় তেতিয়াহ'লে এই ডিভিজনটোৱেই আনডিফাইণ্ড হৈ যাব. তোমালোকে যোৱা বছৰ যিটো পঢ়িছিলা যে ফাংচন চাম, ফাংচন ডিফাৰেঞ্চ, ফাংচন প্ৰডাক্ট, ফাংচন ডিভিজন, এইবিলাক কৰিবলৈ হ'লে সিহঁতৰ মাজত ডমেইনৰ কমন ছেকশ্যন অফ দ্য ডমেইন থাকিব লাগিব. জানা তোমালোকে এইটো যে দুটা ফাংচন চাম কৰিবলৈ হ'লে, ইফ ইউ ৱান টু ফাইণ্ড দ্য চাম অফ টু ফাংচনছ, দেন দে মাষ্ট হেভ চাম কমন ডমেইন. দুয়োটাৰে কমন ডমেইন থাকিব লাগিব. তো এইটো অৱশ্যে এইটো যদিও মই উল্লেখ কৰা নাই বা লিখা নাই, তথাপি আমি বুজি ল'ব লাগিব দ্য ফাংচন, ফৰ দ্য ফাংচন এফ এণ্ড জি দে হেভ চাম কমন ডমেইন. সিহঁতৰ মাজত কমন কিমান হয়, কিবা ডমেইনৰ এটা পইণ্ট হ'লেও কমন থাকিব লাগিব. হা, এতিয়া কথাটো হ'ল যে আল্টিমেটলি এই আটাইকেইটা কথা মই একদম চিম্পলি ক'ব পাৰিম যে চাম ইফ এফ এণ্ড জি আৰ টু কণ্টিনিউৱাছ ফাংচনছ, দুটা কণ্টিনিউৱাছ ফাংচন যদি তুমি কনচিডাৰ কৰা, দেন চাম অফ টু কণ্টিনিউৱাছ ফাংচন ইজ কণ্টিনিউৱাছ, ডিফাৰেঞ্চ অফ টু কণ্টিনিউৱাছ ফাংচন ইজ কণ্টিনিউৱাছ এট দেট পাৰ্টিকুলাৰ পইণ্ট. হা, ডিফাৰেঞ্চ অফ টু কণ্টিনিউৱাছ পাৰ্টিকুলাৰ পইণ্ট, দুটা ডিফাৰেঞ্চ অফ টু ফাংচনছ ইজ